Where the mind is without fear and the head is held high. Where knowledge is free. गुड मॉर्निंग टू ऑल स्टूडेंट्स, आशा करी तुम्हारा प्रत्येके भालो आछो, सुस्थ आछो। ऑनलाइन टेली क्लासे तुम्हारे स्वागत जानाई। आमी सुब्रवितान साहा, सहशिक्षक पदार्थविद्या विभाग मालदा जिला स्कूल। जिला प्रशासन और शिक्षा दफ्तर उद्योगे जे ऑनलाइन टेली भिडियो क्लास दीर्घ कयेक दिन धरे चलछे, सेई क्लासे आमी तुम्हारे पदार्थविद्यार यूनिट वन पढ़ाच्छिलाम एवं से यूनिट वन चैप्टारे धारक धारकत्व अध्यायेर एकदम अंतिम पर्याये आमरा चले एसेछि। विगत क्लासगुलिते आमरा आलोचना करेछि जे विभिन्न किछु स्पेशल टाइपेर कैपासिटार, जेमन समान्तराल पादधारकेर धारकत्व कि हय़, बा मिश्र परावद्युतयुक्त कोनो समान्तराल पादधारकेर धारकत्व कि हय़, तार राशिमाला कि, एइगुलो आमरा आलोचना करेछि। आजके आमरा जेखान थेके शुरू करब सेइटा होच्छे जे समान्तराल पादधारकेर एकक आयतने कत शक्ति संचित थाके, बा तड़ित क्षेत्रे शक्ति घनत्व कत, सेइटा आमरा आजके क्यालकुलेशन करब। समान्तराल पादधारकेर एकक आयतने संचित शक्ति बा शक्ति घनत्व, जेटा आमी हेडिंगे दिएछि तोमरा देखे बुझते पारछो। अच्छा, एइटा आमरा आलोचना करब, एरपरे आमरा आजके धारकेर समबाय निये आलोचना करब। अच्छा, ताहले आमरा सरासरि आजके आमादेर पाठ्य विषय चले जाच्छि। अच्छा, तड़ित क्षेत्रे शक्ति घनत्व, देखते ही पाच्छो एखाने एकटा समान्तराल पादधारक रखा आछे जार एई प्लेटेर नाम ए, एई प्लेटेर नाम बी, एदेर मध्यवर्ती व्यवधान होच्छे डी, एबं प्रत्येकटी पातेर क्षेत्रफल आलफा। ताहले क्षेत्रफल आलफा, व्यवधान डी, ताले एर आयतन कत? एई जे एकटा समान्तराल पादधारक, एटा तो एकटा आयतकार पाद फलक, तो एर आयतन कत हबे? आयतन हबे क्षेत्रफल इंटू डिस्टेंस, अर्थात आलफा इंटू डी। अच्छा, एर आगेर क्लासे आमरा देखेछि जे पादधारकेर मध्ये कत संचित शक्ति थाके, अर्थात एकटा धारके कत संचित शक्ति थाके। धारके संचित शक्ति राशिमाला इज इक्वल टू हाफ सी वी स्क्वायर, E इज इक्वल टू हाफ सी भि स्क्वायर। सी मान कैपासिटन, भि मान पात दुटर मध्य विभव पार्थक्य। धरे निलाम पातर मध्य विभव पार्थक्य हे भि, ताहले आमादेर एखाने बुझते ही पारछो दुटो जिनिस लागबे, एकटा सी आर एकटा भि। ताहले सीटा कत? समान्तराल पादधारकेर धारकत्व, एर आगेर क्लासे आमरा करेछि समान्तराल पादधारकेर धारकत्व कत हय়, के एपসাইলন জিরো আলফা বাই ডি। কেটা হচ্ছে মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক, এপসাইলন শূন্য মাধ্যমের তড়িৎভেদ্যতা, আলফা তো পাতের ক্ষেত্রফল দুটো পাতের, আর ডিটা হচ্ছে তাদের মধ্যে ব্যবধান। তো শূন্য মাধ্যম যদি হয় তাহলে কেটা ওয়ান, শূন্য মাধ্যমে কেটা ওয়ান। আচ্ছা, সি এর মান তাহলে আমরা পেয়ে গেলাম। ভিটা কত? ভিটা হচ্ছে আমরা জানি কি বিভব পার্থক্য, সেটা হয় হচ্ছে তড়িৎ প্রাবল্য ইনটু ব্যবধান, তড়িৎ প্রাবল্য ইনটু পাত দুটির মধ্যে ব্যবধান। তাহলে ভি ইজ ইকাল টু ই ইনটু ডি। তাহলে এই মান দুটোই যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে কি হবে? তাহলে ই ইজ ইকাল টু হাফ সি ভি স্কোয়ার ইজ ইকাল টু হাফ মাল্টিপ্লাইড বাই এপসাইলন জিরো আলফা বাই ডি ইন্টু ভি স্কোয়ার, মানে হচ্ছে ই স্কোয়ার ইন্টু ডি স্কোয়ার। ঠিক আছে, আচ্ছা, তাহলে এখান থেকে একটা ডি ক্যান্সেল হলো, অতএব ই ইজ ইকাল টু কী দাঁড়ালো? হাফ এপসাইলন জিরো আলফা ইন্টু ই স্কোয়ার ইন্টু ডি। হ্যাঁ,
আচ্ছা, এটা দুটো ই কিন্তু একই না, এটাকে তাহলে ইউ দিয়ে ডিনোট করা যায়, কনফিউশন যাতে না হয়, ওটা ইলেকট্রিক ফিল্ড, এটা এনার্জি। আচ্ছা, তাহলে টোটাল এনার্জি কত দাঁড়াচ্ছে? টোটাল এনার্জি দাঁড়াচ্ছে হাফ এপসাইলন জিরো আলফা স্কোয়ার ডি। তাহলে এটা হচ্ছে টোটাল আয়তনে এই সমান্তরাল পাদধারকের সঞ্চিত শক্তি। তাহলে একক আয়তনে কত? কারণ শক্তি ঘনত্ব মানে আমরা জানি একক আয়তনে সঞ্চিত শক্তি। তাহলে একক আয়তনে সঞ্চিত শক্তি সেটা হচ্ছে যে টোটাল আয়তন ডিভাইডেড বাই এই পাদধারকের আয়তন, দ্যাট ইজ ইউ বাই আলফা ডি, কারণ এটা হচ্ছে আয়তন, টোটাল আয়তন হচ্ছে আলফা ডি। তাহলে একক আয়তন বার করতে গেলে আমাকে একক আয়তন আলফা ডি দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে কত হবে? তাহলে এই ইউ বাই আলফা ডিকে আমি ছোটো হাতের ইউ দিয়ে লিখছি, একক আয়তনের শক্তি ঘনত্ব। তাহলে কত হলো এটা? হাফ এপসাইলন জিরো ইনটু ই স্কোয়ার। তাহলে এইটা হচ্ছে তড়িৎ ক্ষেত্রের শক্তি ঘনত্বের মান, হাফ এপসাইলন জিরো ইনটু ই স্কোয়ার। ঠিক আছে। আচ্ছা, শক্তি ঘনত্বের যে এককটা হয় সেটা হয় হচ্ছে শক্তির একক ডিভাইডেড বাই আয়তনের একক, অর্থাৎ জুল পার মিটার কিউব, এসআইতে সিজিএস হবে আর্ক পার সেন্টিমিটার কিউব। ঠিক আছে। এবং এর এককটা, এর মাত্রা যেটা হবে, ইউ এর মাত্রা যেটা হয় সেটা হচ্ছে শক্তির মাত্রা ডিভাইডেড বাই আয়তনের মাত্রা। তাহলে শক্তির মাত্রা তোমরা জানো এম এল টু টি মাইনাস টু, শক্তির মাত্রা ডিভাইডেড বাই আয়তনের মাত্রা এল কিউব। তাহলে এটা করলে যা হবে, অর্থাৎ এম এল মাইনাস ওয়ান টি মাইনাস টু, এটা হচ্ছে শক্তি ঘনত্বের মাত্রা, এম এল মাইনাস ওয়ান টি মাইনাস টু। ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হচ্ছে তড়িৎ ক্ষেত্রে শক্তি ঘনত্ব আমরা পেয়ে গেলাম, তার একক এবং মাত্রা এইগুলো কিন্তু আমরা বের করলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে ধারকের সমবায়, খুবই ইম্পর্টেন্ট ধারকের সমবায়, তোমাদের পরীক্ষার জন্য মানে খুবই ইম্পর্টেন্ট, কোনো না কোনো বছর ঠিকই দিয়ে দেয় এবং এখান থেকে নিউমেরিক্যালসও আসে, তো এটা আমাদের ভালো করে একটু দেখতে হবে। আচ্ছা, পরবর্তী টপিক ধারকের সমবায়। দেখো, তোমাকে যদি বলি একটা ধারক তুমি বানাও, তাহলে তোমার, তুমি কি বলবে, তোমার কি চাই? একটা ধারক বানাতে গেলে কি দরকার? একটা ধারক বানাতে গেলে দরকার দুটো পাত, তার মধ্যে থাকবে একটা অন্তরিত এবং একটা একটা অন্তরিত এবং তড়িৎগ্রস্ত পাত এবং একটা ভূসংলগ্ন পাত। তাহলে আমি দুটো পাত আঁকি, তাহলে এটা হচ্ছে এ প্লেট যেটা অন্তরিত, এটা হচ্ছে গ্রাউন্ডেড বি প্লেট। আচ্ছা, এবার আমি তোমাকে বললাম যে এই দ্বিতীয় প্লেটটা গ্রাউন্ডেড করবে না, এর সঙ্গে তুমি সিমিলারলি আরও কিছুটা পাত যুক্ত করে দাও, আরও দু তিনটে পাত তুমি যুক্ত করে দাও, অর্থাৎ একই রকমভাবে তুমি আরও দুটো ধারক তুমি যুক্ত করছো এর সঙ্গে। এবং এমনভাবে যুক্ত করছো যাতে কি, যাতে হচ্ছে প্রথম ধারকের যে দ্বিতীয় পাত তার সঙ্গে দ্বিতীয় ধারকের প্রথম পাত যুক্ত করা আছে এবং দ্বিতীয় ধারকের দ্বিতীয় পাত তার সঙ্গে তৃতীয় ধারকের প্রথম পাত যুক্ত করা আছে। এইভাবে পাশাপাশি কতগুলো ধারক সজ্জিত আছে, এই ধারকগুলোর নাম দিয়ে দাও সি ডি ই এফ। এবং অন্তিম ধারকের যে দ্বিতীয় পাত, অর্থাৎ অন্তিম ধারকের দ্বিতীয় পাত সেটা কিন্তু গ্রাউন্ডেড থাকবে, অর্থাৎ এই পাতটা কিন্তু গ্রাউন্ডেড থাকবে। ঠিক আছে। এবং প্রথম ধারকের প্রথম পাত সেটার সঙ্গে একটা অবশ্যই তড়িৎ উৎস যুক্ত থাকবে। তো তড়িৎ উৎস যুক্ত থাকার, ধারকের গঠন পড়ানোর সময় বলেছিলাম যে তড়িৎ উৎসের সঙ্গে যুক্ত রাখতে হয়, কারণ প্রথম প্লেটটা হবে অন্তরিত এবং তড়িৎগ্রস্ত, সুতরাং তড়িৎ উৎসের কাজটা কি, তড়িৎ উৎসের কাজটা হচ্ছে চার্জ সাপ্লাই করা। তাহলে প্রত্যেকটা ধারকের ধারকত্ব ধরে নাও, এই ধারকের ধারকত্ব সি ওয়ান, পরেরটার ধারকত্ব সি টু এবং এর ধারকত্ব হচ্ছে সি থ্রি। তাহলে এইখান থেকে তড়িৎ উৎস থেকে চার্জ পাচ্ছে, এটা প্লাস কিউ চার্জ গেল, তাহলে অবশ্যই আবেশের জন্য এখানে মাইনাস কিউ চার্জ আবিষ্ট হচ্ছে, এখানেও প্লাস কিউ চার্জ আবিষ্ট হচ্ছে, এখানে মাইনাস কিউ, এখানে প্লাস কিউ, এখানে মাইনাস কিউ। অর্থাৎ কী দেখতে পাচ্ছি, যে একমাত্র
প্রত্যেকটা পাতই কিন্তু অন্তরিত এক্সেপ্ট এই লাস্টের পাতটা, অর্থাৎ ইয়ে যে ধারক আছে তার অন্তিম পাতটা গ্রাউন্ডেড, বাকি সবই কিন্তু অন্তরিত, ঠিক আছে। এবং এইখানে প্লাস আধান জমা হয়েছে, এইগুলোতে মাইনাস, এবং প্রত্যেকের মধ্যে প্রত্যেকটা প্লেটের মধ্যে যেহেতু একটা আধানের ডিফারেন্স আছে, তার জন্য প্রত্যেকের কিন্তু প্রত্যেকটা ধারকের মধ্যে একটা ভোল্টেজ ডিফারেন্স থাকবে। এটার ভোল্টেজ ডিফারেন্স ভি ওয়ান, সিডি পাতের পটেন্সিয়াল ডিফারেন্স ভি টু, এবং এর হচ্ছে ভি থ্রি। এবং আমরা এটা ধরে নিলাম যে একদম যে সর্বপ্রথম যে পাতটা আছে তার সঙ্গে অন্তিম পাত, অন্তিম পাতের যে গ্রাউন্ডেড প্লেটটা আছে তাদের মধ্যে পটেন্সিয়াল ডিফারেন্স হচ্ছে ভি, এটা আমরা ধরে নিলাম। তাহলে আমরা বলতে পারি না যে ভি ইজ ইকুয়াল টু ভি ওয়ান প্লাস ভি টু প্লাস ভি থ্রি, অবশ্যই আমরা বলতে পারি, কারণ প্রথম ধারকের প্রথম পাতের সঙ্গে অন্তিম ধারকের ভূসংলগ্ন পাতের যে পটেন্সিয়াল ডিফারেন্স সেটা ভি, সেটা আলটিমেটলি এগুলোরই যোগফল, ভি ওয়ান প্লাস ভি টু প্লাস ভি থ্রি। আচ্ছা, ভি ওয়ানের মান কী বসাতে পারি? ভি ওয়ান মানে বিভব, সেটা কত হবে? সেটা আমরা বসাতে পারি কিউ বাই সি ওয়ান, কারণ এদের মধ্যে চার্জ কত, কিউ, আর এর ধারকত্ব সি ওয়ান, তাহলে কিউ বাই সি ওয়ান প্লাস, একই রকমভাবে আমরা বলতে পারি কিউ বাই সি টু প্লাস কিউ বাই সি থ্রি, অর্থাৎ কিউটা যদি কমন নিই নিই তাহলে কী হবে, ওয়ান বাই সি ওয়ান প্লাস ওয়ান বাই সি টু প্লাস ওয়ান বাই সি থ্রি। আচ্ছা, এবার তুমি আমাকে বলবে যে আমি একাধিক ধারক না ব্যবহার করে আমি একটাই মাত্র ধারক ব্যবহার করতে চাই, তাহলে তুমি সেটা ইউজ করতে পারো, কিন্তু তার কন্ডিশন আছে। কন্ডিশন হচ্ছে যে তুমি এদের পরিবর্তে, এখানে তিনটে ধারক আমি এঁকেছি, তিনটে ধারকের পরিবর্তে তুমি একটা ধারক তখনই ব্যবহার করতে পারো যখন সেই ধারকের প্রথম পাত বা সেই ধারকের অন্তরিত পাত এবং ভূসংলগ্ন পাতের মধ্যে যদি পটেন্সিয়াল ডিফারেন্স ভি হয়। অর্থাৎ আমি এমন একটা ধারক এদেরকে, এদের একাধিক ধারককে আমি একটা মাত্র ধারক দিয়ে এমনভাবে রিপ্লেস করতে পারি যাতে কি না কী হয় যে সেই ধারকের অন্তরিত পাত, তাতে তো যদি আমি কিউ পরিমাণ আধান দিই এবং ভূসংলগ্ন পাত, এদের মধ্যে বিভব পার্থক্য যদি ভি হয়, তাহলে কিন্তু আমি একাধিক ধারককে ওই ধারক দিয়ে রিপ্লেস করতে পারি এবং সেই ধারকটাকে আমরা বলবো তুল্য ধারক। তাহলে তাই যদি হয় তাহলে আমরা কিউ বাই সি লিখতে পারি, সেই তুল্য ধারকের ধারকত্ব কিউ বাই সি। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি ওয়ান বাই সি ইজ ইকুয়াল টু ওয়ান বাই সি ওয়ান প্লাস ওয়ান বাই সি টু প্লাস ওয়ান বাই সি থ্রি। এই এই সিটা হচ্ছে তুল্য ধারকের ধারকত্ব, অর্থাৎ আমরা কী দেখতে পেলাম যে তুল্য ধারকের ধারকত্ব, একাধিক ধারকত্বের যে তুল্য ধারক তার ধারকত্ব, সেই তুল্য ধারকের ধারকত্বের অনন্যক সেটা কী হবে, সেটা হবে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যে ধারক আছে তাদের অনন্যকের যোগফলের সঙ্গে সমান, ঠিক আছে। তো এখানে আমি তিনটা ধারক দিয়েছি তাই জন্য তিন করেছি, এখানে যদি একাধিক ধারক থাকে তাহলে এগুলো ডট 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 করে আপ টু ওয়ান বাই সি এন। তাহলে এইটা হচ্ছে তুল্য ধারকের শ্রেণী সমবায়, এবং এই সমবায়টাকে আমরা বলবো শ্রেণী সমবায়, ধারকের সমবায়। ধারকের দুরকম সমবায় হয়, এটা হচ্ছে শ্রেণী সমবায়। শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্য ধারকের ধারকত্ব হচ্ছে ওয়ান বাই সি ইজ ইকুয়াল টু ওয়ান বাই সি ওয়ান প্লাস ওয়ান বাই সি টু প্লাস ওয়ান বাই সি থ্রি। তাহলে বুঝতে পারছো এখানে যে একাধিক ধারকের মধ্যে যে ধারক, যে ধারকের ধারকত্বের মান সর্বনিম্ন তার থেকেও মিনিমাম হবে তুল্য ধারকের ধারকত্বটা। অর্থাৎ তিন চারটা ধারক যদি দেওয়া থাকে তাদের মধ্যে যে মানটা মিনিমাম, তুল্য ধারকত্বের মানটা তার থেকেও কম হবে। আচ্ছা, আশা করি ধারকের শ্রেণী সমবায়টা তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা করব ধারকের সমান্তরাল সমবায়। ধারকের সমান্তরাল সমবায়টা কি সেটা বলে দিই আগে। ধারকের সমান্তরাল সমবায়টা হচ্ছে এমন কতগুলি ধারককে আমি যদি পরপর সাজাই যাতে কি, যাতে অন্তরিত পাতটা একটা নির্দিষ্ট পয়েন্টে, একাধিক ধারকের অন্তরিত পাতগুলি একটা নির্দিষ্ট পয়েন্টে যুক্ত থাকবে এবং দ্বিতীয় পাতগুলি আরেকটা নির্দিষ্ট পয়েন্টে যুক্ত থাকবে, তাহলে সেই ধারককে আমরা সমবায়কে আমরা সমান্তরাল সমবায় বলবো। কীরকম ছবিটা আমি আঁকি,
ধরো এই একটা ধরো, তাহলে বুঝতেই পারছো এখানে তিনটে ধারক আমি এঁকেছি যাদের অন্তরিত পাতগুলো দেখো একটা নির্দিষ্ট পয়েন্ট এতে যুক্ত করা আছে এবং ভূসংলগ্ন পাতগুলো বিতে যুক্ত করা আছে, ঠিক আছে। অর্থাৎ এই ধারকের ধারকত্ব আমি ধরে নিই আগের মতো সি ওয়ান, এটা সি টু, এটা সি থ্রি। হ্যাঁ, তাহলে যেহেতু দেখো তাহলে কিন্তু এখানে প্রত্যেকটা ধারকের কিন্তু ধারকত্ব মানে বিভব প্রভেদটা সেম হবে, আগের বারের মতো কিন্তু হবে না। আগের বার কী ছিল? আগের বার ছিল যে প্রত্যেকটা ধারকের বিভব প্রভেদ আলাদা আলাদা ছিল, কিন্তু এখানে কি, এখানে প্রত্যেকটা ধারকের প্রথম পাতটা একটা নির্দিষ্ট বিন্দুতে, দ্বিতীয় পাতটা আরেকটা নির্দিষ্ট বিন্দুতে যুক্ত আছে ভূসংলগ্ন পাবে। তো সুতরাং এদের প্রত্যেকের মধ্যে কিন্তু ভোল্টেজ ডিফারেন্স সেম হবে, ভোল্টেজ ডিফারেন্স হচ্ছে ভি, এদের মধ্যে ভোল্টেজ ডিফারেন্স ভি। আচ্ছা, এইবার এটা তড়িৎ উৎস, তড়িৎ উৎস থেকে আধান যাচ্ছে, আধানটা গেল, আধানটা যাওয়ার পর কিন্তু তাদের ধারকত্ব অনুযায়ী ভাগ হয়ে যাবে, তিনটে ধারকের মধ্যে ধারকত্ব অনুযায়ী আধানটা ভাগ হয়ে যাবে। ধরো এই আধানে গেল কিউ ওয়ান পরিমাণ আধান, এই ধারকে গেল কিউ টু পরিমাণ আধান, এই ধারকে গেল কিউ থ্রি পরিমাণ আধান। তাহলে টোটাল আধান তো এই তিন রকম আধানের যোগফল, তাহলে আমরা লিখতে পারি কিউ ইজ ইকুয়াল টু কিউ ওয়ান প্লাস কিউ টু প্লাস কিউ থ্রি। এখানে তোমাদের একটা জিনিস বোঝার আছে, খুব ইম্পর্টেন্ট পার্থক্য শ্রেণী ধারকের শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায়ের মধ্যে, খুব ইম্পর্টেন্ট পার্থক্য, যেটা হচ্ছে যে আমি অলরেডি যেটা বলেছি যে ওখানে কিন্তু শ্রেণী সমবায়ে আধানের মানটা সেম ছিল, প্রত্যেকটা ধারকের মধ্যে আধান কিউ পরিমাণ ছিল, মানে প্রথম প্লেটে কিউ পরিমাণ আধান ছিল, পরেরটাতে মাইনাস কিউ আবিষ্ট হয়েছিল, এভাবে মানে প্রত্যেকটা প্লেটেরই মধ্যে আধান কিন্তু কিউ ছিল, কিন্তু বিভব প্রভেদ প্রত্যেকটা প্লেটের আলাদা ছিল। কিন্তু ধারকের সমান্তরাল সমবায়ে কিন্তু পুরো বিষয়টা উল্টো, মানে এখানে প্রত্যেকটা প্লেটের বিভব প্রভেদ সমান। কারণ কি? কারণ হচ্ছে যে এদের দুটো পয়েন্ট দুদিকে লাগানো আছে, অন্তরিত পাতের অন্তরিত পাতগুলো এ পয়েন্টে আর যেগুলো গ্রাউন্ডেড প্লেট তাদের বি পয়েন্টে লাগানো আছে, তো এদের প্রত্যেকের মধ্যে পোটেনশিয়াল ডিফারেন্স হচ্ছে ভি, কিন্তু আধানের মানটা কিন্তু আলাদা। আধান যেহেতু সমান্তরাল সমবায়ে যুক্ত আছে তাই জন্য কিন্তু আধান তিনটে ধারকের মধ্যে তাদের ধারকত্ব অনুযায়ী ভাগ হয়ে গেছে। অর্থাৎ আমরা লিখতে পারি কিউ ইজ ইকুয়াল টু কিউ ওয়ান প্লাস কিউ টু প্লাস কিউ থ্রি। তাহলে কিউ ওয়ানের জায়গায় আমরা কী লিখবো? সি ওয়ান ইন্টু ভি প্রথম ধারকের ক্ষেত্রে, পরেরটার ক্ষেত্রে কী লিখবো? কিউ টু মানে সি টু ভি প্লাস কিউ থ্রি মানে কী লিখবো? সি থ্রি ভি। আচ্ছা, এবার তোমার মনে সেই একই প্রশ্ন জাগতে পারে, তাহলে আমি তিনটে ধারক আলাদা আলাদাভাবে কেন কেন ব্যবহার করবো? আমি একটা ধারক ব্যবহার করবো এদের পরিবর্তে একটা ধারক, তাহলে এদের তিনটে ধারকের পরিবর্তে আমি এদের ইকুইভ্যালেন্ট একটা ধারক বা ক্যাপাসিটার তখনই বসাতে পারবো যদি না সেই ধারকের প্রথম প্লেট, সেই ধারকের প্রথম প্লেটে আমি যদি কিউ পরিমাণ আধান দিই এবং পরের প্লেটটা যদি গ্রাউন্ডেড থাকে এবং তাদের মধ্যে যদি একই বিভব পার্থক্য হয়, ভি পরিমাণ বিভব পার্থক্য হয়, তাহলে এদের তিনটের পরিবর্তে আমি এমন একটা ধারক বসাবো যাতে কি না কী হয় যে ওই ধারকেরও কিন্তু ওই ধারকের মধ্যেও কিউ পরিমাণ আধান থাকবে অন্তরিত পাতে, এই প্লেটটা গ্রাউন্ডেড এবং এদের মধ্যে ভোল্টেজ ডিফারেন্স ভি থাকবে। তাহলে আমরা এই ধারকটাকে এই তিনটে ধারকের তুল্য ধারক বলতে পারি, ঠিক আছে। তাহলে সেই তুল্য ধারকের ক্ষেত্রে কিউটা কত হবে? কিউটা হবে সি ভি, যদি এর ধারকত্ব সি হয়, তাহলে সি ভি ইজ ইকাল টু সি ওয়ান ভি প্লাস সি টু ভি প্লাস সি থ্রি ভি। অতএব এখান থেকে সি চলে আসছে সি ওয়ান প্লাস সি টু প্লাস সি থ্রি। অর্থাৎ আমরা কী দেখতে পেলাম? যে সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে তুল্য ধারকের ধারকত্বটা সেটা কিন্তু কী হচ্ছে যে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যে ধারক আছে তাদের ধারকত্বের যোগফলের সঙ্গে সমান, ঠিক আছে। সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে তুল্য ধারকের ধারকত্ব ইন্ডিভিজুয়াল যত ধারক আছে তাদের ধারকত্বের যোগফলের সমান। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে তিনটে ধারক যদি তোমার দেওয়া থাকে তাদের মধ্যে যে ধারকটা সবচেয়ে বড়, তুল্য ধারকটা তার থেকেও বড় হবে, কারণ যেহেতু যোগফল আছে। তো এখানে তিনটের পরিবর্তে অনেকগুলো থাকলে সি ওয়ান প্লাস সি টু
प्लस सी थ्री प्लस डट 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 सी एन हो। तुम्हरा किन्तु अलरेडी बुझते पे गेछो जे धारकेर जे श्रेणी और समान्तराल समबायेर जे तुल्य रोधेर फर्मुलाटा सेटा किन्तु तुम्हरा छोटोबेलाय पड़ेछो रोध। रोधेर क्षेत्रे किन्तु फर्मुलाटा किन्तु देखते ठीक उल्टो, अर्थात धारकेर श्रेणी समबायेर जे तुल्य धारकेर जे धारकत्वेर जे राशिमालाटा सेटा देखते होच्छे श्रेणी समबायेर धारकत्वेर तुल्य धारकेर फर्मुलाटा देखते रोधेर समान्तरालेर मतो, আর ধারকের সমান্তরাল সমবায়ের তুল্য ধারকত্বের ফর্মুলাটা দেখতে রোধের শ্রেণী সমবায়ের মতো। ঠিক আছে, তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। আচ্ছা ঠিক আছে, আশা করি তোমাদের এখানে আর কোনো অসুবিধা থাকার কথা নয়। তো এইখানে কিন্তু আমাদের ইউনিট ওয়ানটা কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ ইউনিট ওয়ানের যে তিনটে অধ্যায় ছিল সেগুলো কিন্তু আমরা করিয়ে দিলাম। এখন আমরা ইউনিট টু নিয়ে আলোচনা করব। ইউনিট টু চ্যাপ্টার ওয়ান, তড়িৎ প্রবাহ ও ওহমের সূত্র। চ্যাপ্টারের নাম তড়িৎ প্রবাহ ও ওহমের সূত্র। প্রথমেই একটা কথা বলে দিই যে এই ইউনিটে কিন্তু তিনটে চ্যাপ্টার আছে, তড়িৎ ক্ষেত্র, ওহমের সূত্র, এরপরে আছে কারচপের সূত্রাবলী, এবং এরপরে তড়িৎ ক্ষমতা আছে। তো ইউনিটটিতে সাত নম্বর বরাদ্দ, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে মোটামুটি দুই নম্বর বা তিন নম্বর আসতে পারে, সেকেন্ড চ্যাপ্টার থেকেও দুই তিন নম্বর আসতে পারে, এবং তড়িৎ ক্ষমতা থেকে দুই নম্বর দেয়। আচ্ছা, তো চ্যাপ্টারের নাম তড়িৎ প্রবাহ ও ওহমের সূত্র। তো একটা জিনিস দেখো, তড়িৎ প্রবাহ কী এইটা নিয়ে তোমাদের কিন্তু মোটামুটি একটা কনসেপশন আছে। ধরে নিলাম তোমরা জানো না তড়িৎ প্রবাহ কী, তা সত্ত্বেও আমি তোমাদের একটা আউটলাইন বলে দেওয়ার চেষ্টা করছি, তোমরা যদি ভালো করে ফলো করো তাহলে অবশ্যই বুঝতে পারবে। তড়িৎ প্রবাহ সেটা কিছুই না, তড়িৎ প্রবাহ হচ্ছে ফ্লো অফ চার্জ, আধানের প্রবাহ। তোমাকে একটা আধান দেওয়া হলো, একটা আধান তোমাকে দেওয়া হলো, সেই আধানটা দুরকম থাকতে পারে, একটা স্থির থাকতে পারে বা রেস্ট, একটা গতিশীল থাকতে পারে। তো আধান যখন স্থির থাকবে সেটা তৈরি করবে ইলেকট্রোস্ট্যাটিক কারেন্ট বা ইলেকট্রোস্ট্যাটিক্স। যেটা কিন্তু আমরা প্রিভিয়াসলি পড়ে এসেছি, স্থির তড়িৎ তৈরি করে, আধানটা যেখানে উৎপন্ন হয় সেখানেই থাকে, অন্যত্র প্রবাহিত হতে পারে না, তাই জন্য সেই কারেন্টের নাম হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক কারেন্ট, বা সেটা সেই রিলেটেড ফিজিক্সটা হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক, যেটা আমরা প্রিভিয়াসলি কিন্তু পড়ে এসেছি। আচ্ছা, আধানটা যদি গতিশীল থাকে তাহলে কিন্তু তোমার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আধান তো গতিশীল, তাহলে এর গতিবেগ স্থির না তরণযুক্ত? গতিবেগ কি ধ্রুবক না তরণযুক্ত? গতিবেগ হতে পারে, এর আধানের গতিবেগ থাকতে পারে ধ্রুবক বা তরণযুক্ত। তো আধানের গতিবেগ যদি ধ্রুবক হয় তাহলে এইটা আমরা পড়ব এবার এই ইউনিটে, সেটা হচ্ছে কারেন্ট ইলেকট্রিসিটি, অর্থাৎ প্রবাহী তড়িৎ উৎপন্ন করবে, কারেন্ট ইলেকট্রিসিটি। আধান গতিশীল থাকলে তার দুরকম হতে পারে, একটা তার গতিবেগ ধ্রুবক, একটা গতিবেগ তরণযুক্ত। তো আধানের গতিবেগ যদি ধ্রুবক থাকে তাহলে আমরা পড়বো এবার প্রবাহী তড়িৎ বা কারেন্ট ইলেকট্রিসিটি, আর গতিবেগ যদি তরণযুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে ম্যাগনেটিজম তৈরি করে, ইলেকট্রোম্যাগনেটিজম। সেখানে আধানের গতিবেগ যদি একটা গতিশীল বা তরণযুক্ত হয় সেখানে কিন্তু একটা চৌম্বক প্রভাব লক্ষ্য করা যায় বা একটা চৌম্বক ক্ষেত্র সেখানে তৈরি করে। তো এবার আমাদের বিষয় হচ্ছে তড়িৎ প্রবাহ এবং ওহমের সূত্র চ্যাপ্টার। আচ্ছা দেখো, তড়িৎ প্রবাহ কী, তাহলে তড়িৎ প্রবাহ কী, তড়িৎ প্রবাহকে কিন্তু আমরা জলপ্রবাহ বা তাপপ্রবাহের সঙ্গে তুলনা করতে পারি। ধরো দুটো পাত্র আছে, ধরো দুটো জলপূর্ণ পাত্র, একটাতে একটু জলপূর্ণ পাত্র একটু জল, জলের লেভেলটা বেশি, একটাতে জলের লেভেলটা কম, এবং এদের এরা ইন্টারকানেক্টেড, এবং এইখানে একটা স্টপ কক লাগানো আছে,
এবার আমি যদি এই স্টপ ককটা খুলে দিই তাহলে জলের প্রবাহ কোন দিক থেকে কোন দিকে হবে? জলের প্রবাহ এ থেকে বি পাত্রের দিকে হবে, কারণ বুঝতেই পারছো জলের লেভেল এখানে বেশি, এখানে জলের লেভেল কম, অর্থাৎ একটা চাপের ব্যাপার চলে আসে, চাপের পার্থক্যের জন্য জল এ থেকে বি এর দিকে যাবে। একই রকমভাবে দুটো পরিবাহী যদি আমরা নিই, মানে দুটো বস্তু যাদের উষ্ণতা আলাদা, এ বস্তু বি বস্তু, এর উষ্ণতা ধরে নাও 100 ডিগ্রি সেন্টিগ্রেড, এর উষ্ণতা ধরে নাও 50 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে এদেরকে যদি তাপীয় সংস্পর্শে রেখে দিই তাহলে কিন্তু কী হবে, একটা তাপের তাপীয় প্রবাহ চলবে, তাপের আদান প্রদান চলবে, এবং তাপ কোন দিক থেকে কোন দিকে যাবে? এ থেকে বি এর দিকে যাবে, কারণ উষ্ণতা এতে বেশি আছে। একই রকম ঘটনা কিন্তু এই ক্ষেত্রেও ঘটে। দেখো দুটো পরিবাহীর মধ্যে, দুটো পরিবাহীর মধ্যে যদি বিভবের পার্থক্য থাকে, অর্থাৎ যে পরিবাহী, আমি দুটো পরিবাহী এঁকেছি, এদের মধ্যে ধরে নাও এই পরিবাহীর বিভব বেশি, এই পরিবাহীর বিভব ভিএ, এই পরিবাহীর বিভব ভিবি, অর্থাৎ এ পরিবাহী উচ্চ বিভবে আছে, তাহলে দুটো পরিবাহীর মধ্যে যদি বিভবের পার্থক্য থাকে তাহলে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ধনাত্মক আধানের প্রবাহ হবে। অর্থাৎ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের পরিবাহীর দিকে ধনাত্মক আধানের একটা পরিবহন আমরা লক্ষ্য করতে পারবো যদি আমরা একটা ধাতব পরিবাহী তার দ্বারা তাদেরকে যুক্ত করি। আচ্ছা, এবং তাহলে এই যে ধনাত্মক থেকে বা উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে একটা আধানের যে একটা প্রবাহ হচ্ছে, ধনাত্মক আধানের যে প্রবাহ হচ্ছে, সেটাই কিন্তু তড়িৎ প্রবাহ। তাহলে তোমাকে যদি বলি তড়িৎ প্রবাহ কি, তাহলে তুমি কি বলবে? তড়িৎ প্রবাহ হচ্ছে কোনো পরিবাহীর মধ্যে তড়িৎ আধানের যে প্রবাহ তাকেই আমরা তড়িৎ প্রবাহ বলবো। তড়িৎ আধানের যে প্রবাহ তাকেই আমরা তড়িৎ প্রবাহ বলবো। বা আমরা এভাবেও বলতে পারি, একটা পরিবাহী নিলাম, তার যে কোনো একটা ক্ষেত্রফল কল্পনা করতে পারি, এই ক্ষেত্রফলও হতে পারে বা এর মধ্যেকার কোনো ক্ষেত্রফলও হতে পারে। একক ক্ষেত্রফলের মধ্যে কোনো একটা পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের মধ্যে দিয়ে একক সময়ে যে পরিমাণ তড়িৎ যায়, অর্থাৎ একক সময়ে যে পরিমাণ তড়িৎ যায়, অর্থাৎ আমরা বলতে পারি যে আই ইজিক্যাল টু কিউ বাই টি। কোনো একটা পরিবাহী নিয়েছি, তার যে কোনো প্রস্থচ্ছেদ নিয়েছি, তার যে কোনো প্রস্থচ্ছেদে একক সময়ে যে পরিমাণ তড়িৎ যায় তাকেই আমরা তড়িৎ প্রবাহ বলছি, ঠিক আছে? তবে এই যে তড়িৎ প্রবাহটা, সেটা কিন্তু সমহারে নাও হতে পারে, অর্থাৎ সমান সময়ের ব্যবধানে সমান পরিমাণ তড়িৎ নাও যেতে পারে, সেক্ষেত্রে কারেন্টের মানও তাহলে পরিবর্তন হবে, কারণ আধানের প্রবাহ পরিবর্তন হওয়া মানেই কারেন্টের মানের পরিবর্তন হওয়া। সুতরাং আমরা বলতে পারি কারেন্টটা কিন্তু অ্যাকচুয়ালি ফাংশন অফ টাইম, তড়িৎ প্রবাহটা কিন্তু আমরা একটা সময়ের একটা অপেক্ষক হিসাবে আমরা ভাবতে পারি। এবং যদি আমরা ক্যালকুলেশনে, মানে ক্যালকুলাস দিয়ে লিখি, খুব ক্ষুদ্র সময়ের ব্যবধানে, ধরো ডিটি টাইমে ডিকিউ পরিমাণ তড়িৎ পাস করেছে, তাহলে আইকে আমরা লিখতে পারি ডিকিউ ডিটি। খুব ক্ষুদ্র সময় ডিটি, সেই ব্যবধানে যদি ডিকিউ পরিমাণ তড়িৎ যায় তাহলে কারেন্ট হচ্ছে আই ইজিক্যাল টু ডিকিউ বাই ডিটি। আচ্ছা, এবার আমরা দেখব যে তড়িৎ প্রচলিত দিক কোনটা। তোমরা এই উদাহরণটার দিকে তাকাও। আচ্ছা, এখানে আমি দুটো পরিবাহী এঁকেছি, একটা এ পরিবাহী, একটা বি পরিবাহী, এবং এদেরকে একটা পরিবাহী তার দ্বারা যুক্ত করা আছে, ঠিক আছে? এবার তড়িৎ প্রবাহের প্রচলিত দিক কোনটা? দুটো বিন্দু বা দুটো বস্তুর মধ্যে যদি বিভব পার্থক্য থাকে তাহলে উচ্চ বিভবযুক্ত যে বস্তুটা তাকে আমরা বলবো ধনাত্মক বস্তু বা ধনাত্মক বিন্দু। অর্থাৎ এ যে পরিবাহী এঁকেছি তার যে বিভবটা আমরা বেশি, তাহলে ধরে নিলাম এ পরিবাহীর বিভবটা ধনাত্মক, যার বিভব কম তাকে আমরা ঋণাত্মক বিভব বলতে পারি। তাহলে আধানের প্রবাহ কোন দিক থেকে কোন দিকে হবে? বলেছে যে মুক্ত পরিবাহিতে, যদি এই পরিবাহিতে ধনাত্মক আধান থাকে তাহলে ধনাত্মক আধান প্রবাহিত হবে এ থেকে বি এর দিকে। পরিবাহিতে যদি ধনাত্মক আধান থাকে তাহলে যার বিভব বেশি সেখান থেকে কম বিভবের দিকে আধান যাবে। এবং
ঋণাত্মক তড়িদাহন থাকলে তার প্রবাহ কিন্তু উল্টো দিকে হবে, অর্থাৎ নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে যাবে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে দুটো তড়িদাহনের কিন্তু ডিরেকশান কিন্তু দুরকম, ধনাত্মক তড়িদাহন যেদিকে যায় ঋণাত্মক তড়িদাহন যাবে ঠিক তার উল্টো দিকে। সাধারণভাবে ধনাত্মক তড়িদাহনের যে প্রবাহ সেটাকেই আমরা তড়িৎ প্রবাহের ডিরেকশান হিসাবে ধরে নিই। তাহলে আমরা কি বলতে পারি যে তড়িৎ প্রবাহ হবে সবসময় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে, এবং মুক্ত ঋণাত্মক আধান বা ইলেকট্রনের আধান, ইলেকট্রনের ফ্লো সেটা হবে সবসময় নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। ঠিক আছে, আচ্ছা তাহলে এইটা আমাদের বোঝা গেল। ব্যাপারটা অনেকটা জলের লেভেলের পার্থক্যের মতো, বা ওই ধাতব মানে দুটো বস্তু নিয়েছিলাম তাদের যে তাপের যে প্রবাহের পার্থক্য সেটা দিয়ে ব্যাখ্যা করা যায়। আচ্ছা এইবার আমরা পড়ব তড়িৎচালক বল, ইলেকট্রোমোটিভ ফোর্স। তড়িৎচালক বল বিষয়টা কি, দেখো যখন আমরা কোনো নলে জলের প্রবাহ পাঠাই, কিন্তু জলের নলের মধ্যে দিয়ে জলের প্রবাহ তো এমনি এমনি যাবে না, তাকে পাঠানোর জন্য কিন্তু আমাকে একটা বল প্রয়োগ করতে হবে। নলের মধ্যে দিয়ে জলের প্রবাহ পাঠাতে গেলে যেমন একটা বলের প্রয়োজন, সেরকম পরিবাহীর মধ্যে দিয়ে কারেন্ট পাঠানোর জন্য কিন্তু একটা বলের অনুরূপ একটা রাশির দরকার। সেই যে বলের অনুরূপ রাশি সেটাই হচ্ছে তড়িৎচালক বল। তাই বলে কিন্তু ভেবো না যে বল আর তড়িৎচালক বল একই। হ্যাঁ, তড়িৎচালক বলটা হচ্ছে বলের মতোই একটা রাশি, কিন্তু এদের একক কিন্তু আলাদা। হ্যাঁ, তড়িৎচালক বল কিন্তু কোনো বল নয়। বিভিন্ন রকম তড়িৎ উৎস বা ডায়নামোতে যখন তড়িৎশক্তি, তোমার কোনো বাহ্যিক শক্তি যখন তড়িৎশক্তিতে রূপান্তরিত হয় তখন কিন্তু তড়িৎচালক বলটা জেনারেট করে। তড়িৎচালক বল কিন্তু কোনো বল নয়। তো আমরা এইভাবে তার ডেফিনেশনটা দিতে পারি তড়িৎচালক বল কি, যে যখন কোনো একটা তড়িৎ উৎসের মধ্যে একটা একক পরিমাণ তড়িৎআধানকে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে নিয়ে যাওয়ার জন্য যে তড়িৎশক্তি দরকার তাকেই আমরা তড়িৎচালক বল বলবো। ঠিক আছে, তড়িৎচালক বল তাহলে কাকে বলবো আমি আরেকবার বলে দিই, যে কোনো একটা তড়িৎ উৎস, সেটা হতে পারে ডায়নামো, সেই তড়িৎ উৎসে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে আমি নিয়ে যাচ্ছি। কাকে নিয়ে যাচ্ছি? একটা একক তড়িৎআধানকে নিয়ে যাচ্ছি। তাহলে তার জন্য একক তড়িৎআধানকে নিয়ে যাওয়ার জন্য যে তড়িৎশক্তিটা প্রয়োজন বা যে তড়িৎশক্তি উৎপন্ন হয় তাকেই আমরা তড়িৎচালক বল বলবো। তাহলে তড়িৎচালক বল ইকুয়াল টু কি, তড়িৎশক্তির পরিমাণ বাই স্থানান্তরিত তড়িৎআধান। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে তড়িৎচালক বলের এককটা কী হবে, তড়িৎশক্তির একক তো জুল, আর স্থানান্তরিত তড়িৎআধান হচ্ছে কুলম্ব। তাহলে এর এককটা দাঁড়াচ্ছে জুল পার কুলম্ব বা ভোল্ট। অর্থাৎ আমরা বলতে পারি যে হ্যাঁ, তড়িৎচালক বল এবং বিভব পার্থক্যের একক কিন্তু একই, জুল পার কুলম্ব বা ভোল্ট। আচ্ছা, তবে বর্তমানের তড়িৎশক্তি মানে তড়িৎচালক বলের কিন্তু একটা ভিন্ন ডেফিনেশনও ইউজ করা হয়। হ্যাঁ, সেটা কি বলছে, বলছে যে যখন কোনো তড়িৎ উৎস বহির্বর্তনীতে কোনো কারেন্ট পাঠাবে না, অর্থাৎ বর্তনী যখন ছিন্ন থাকবে, বর্তনী যখন ছিন্ন থাকবে তখন সেই তড়িৎ উৎসের দুটো প্রান্তের মধ্যে যে বিভব পার্থক্য সেটাই হচ্ছে তড়িৎচালক বল। হ্যাঁ, এই সংজ্ঞাটা বর্তমানে ব্যবহার করা হচ্ছে। কি বললাম, কোনো তড়িৎ উৎস যখন বহির্বর্তনীতে কোনো কারেন্ট পাঠাবে না, অর্থাৎ বহির্বর্তনী যখন ছিন্ন থাকবে তখন ওই বহির্বর্তনীর দুটো প্রান্ত তার মধ্যে যে বিভব পার্থক্য সেটাই হচ্ছে তড়িৎচালক বল। ঠিক আছে, আচ্ছা আশা করি তোমরা বুঝতে পেরেছ। আচ্ছা এইবার দেখো একটা জিনিস, যে তড়িৎ প্রবাহের ফল কী হতে পারে, কোনো তড়িৎ উৎস তো তড়িৎ উৎসের কাজই হচ্ছে কারেন্ট পাঠানো, এবার কারেন্ট পাঠিয়ে কী তার ফল হতে হবে সেটা নির্ধারণ হবে যে ওই তড়িৎ উৎসের সঙ্গে কী কীরকম তড়িৎ যন্ত্র যুক্ত আছে। ঠিক আছে, যেমন তড়িৎ প্রবাহের তাপীয় ফলও হতে পারে, যেমন তড়িৎ প্রবাহের ফলে তাপ উৎপন্ন হয়, ইলেকট্রিক হিটার ইস্ত্রি তোমরা জানো। হ্যাঁ,
বা বৈদ্যুতিক বাল্ব এগুলোতে তড়িৎ প্রবাহের ফলে কিন্তু তাপ উৎপন্ন হয়। আচ্ছা, তড়িৎ প্রবাহের চৌম্বকীয় ফলও হতে পারে, যেমন হচ্ছে তোমার কারেন্ট যদি পাঠাও তাহলে কিন্তু ম্যাগনেটিক ফিল্ডও কিন্তু জেনারেট করতে পারে, যার উদাহরণ হচ্ছে তড়িৎ চুম্বক। বা তড়িৎ প্রবাহের রাসায়নিক ফলও হতে পারে, কারেন্ট পাঠানোর ফলে তড়িৎ রাসায়নিক বিক্রিয়া হতে পারে, যেমন তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে হয়। ঠিক আছে, তো এরকম ভ্যারাইটিস কিন্তু তড়িৎ প্রবাহের ফল হতে পারে। আচ্ছা, এবার আমরা সরাসরি চলে যাব ওহমের সূত্রে। ওহমের সূত্র, দেখো, ধাতব পরিবাহিতে বিভব পার্থক্য এবং কারেন্টের মধ্যে যে রিলেশান, সেই রিলেশানটা কিন্তু প্রথম প্রচলন করেন বা প্রথম সেই ধারণাটা দেন জার্মান বিজ্ঞানী জর্জ সাইমন ওহম। কত সালে? 1826 সালে তিনি সেই ধারণাটা দেন। তিনি কি বললেন? তিনি বললেন যে তাপমাত্রা এবং অন্যান্য ভৌত অবস্থা যদি অপরিবর্তিত থাকে, তাপমাত্রা এবং অন্যান্য ভৌত অবস্থা যদি অপরিবর্তিত থাকে, তাহলে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা তার দুই প্রান্তের বিভব পার্থক্যের সঙ্গে সমানুপাতিক। কি বললাম? ওহমের সূত্রের বিবৃতিটা আমি আগে বলছি, তারপর আমি ব্যাখ্যায় যাব। বিবৃতিটা হচ্ছে, তাপমাত্রা এবং অন্যান্য ভৌত অবস্থা যদি অপরিবর্তিত থাকে, তাহলে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত প্রবাহ মাত্রা পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সঙ্গে সমানুপাতিক। ঠিক আছে, তাহলে আমি একটা পরিবাহী আঁকছি, ধরো এইরকম একটা পরিবাহী আছে যার দুটো প্রান্ত হচ্ছে এ আর বি। এ প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে এ পয়েন্টের বিভব ভি এ, বি পয়েন্টের বিভব ভি বি। কারেন্টের ডিরেকশন আমি দেখিয়ে দিলাম আই, এদিকে এ থেকে বি এর দিকে। দেখো, কারেন্টের ডিরেকশন আমি বলেই দিয়েছি এ থেকে বি এর দিকে, তাহলে এটা আর বলার অপেক্ষা রাখে না যে ভি এ গ্রেটার দেন ভি বি। কারণ একটু আগেই বললাম যে কারেন্ট সবসময় ধনাত্মক বিভব থেকে ঋণাত্মক বিভব বা উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়। তাহলে ওহমের সূত্রের বিবৃতি অনুযায়ী এই কারেন্ট আই প্রপোর্শনাল টু এদের দুই প্রান্তের যে বিভব পার্থক্য তাদের সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ ভি এ মাইনাস ভি বি। ঠিক আছে, আই প্রপোর্শনাল টু ভি এ মাইনাস ভি বি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, সমানুপাতিক ধ্রুবক উঠিয়ে আমি লিখলাম কি, ভি এ মাইনাস ভি বি বাই আর। এবং এই আরটা হচ্ছে একটা ধ্রুবক, এবং এই আরটার নামই হচ্ছে পরিবাহীর রোধ। ঠিক আছে, এবং এই ভি এ মাইনাস ভি বিটাকে যদি আমি ভি দিয়ে লিখি, দুই প্রান্তের বিভব পার্থক্য যদি ভি হয়, তাহলে আই ইজ ইকাল টু হচ্ছে ভি বাই আর। এই আরটাকে কিন্তু বলছে পরিবাহীর রোধ। একটা জিনিস ভালো করে খেয়াল করো যে ভোল্টেজ বা দুই প্রান্তের বিভব পার্থক্য যদি স্থির থাকে, তাহলে কিন্তু রোধের মানটা বাড়লে কারেন্টের মানটা কমছে, এবং রোধের মানটা কমলে কারেন্টের মানটা বাড়ছে। অর্থাৎ বিভব পার্থক্য যদি ধ্রুবক থাকে, তাহলে কিন্তু কারেন্টের সঙ্গে রোধ তারা কিন্তু ব্যস্তানুপাতিক। অর্থাৎ রোধটা কিন্তু কি, রোধটা যদি বেড়ে যায় তাহলে কিন্তু কারেন্টের মানটা কমে যাচ্ছে। ঠিক আছে, তাহলে রোধের কাজটা কি? তাহলে রোধটা কিন্তু কি করছে, রোধটা কিন্তু পরিবাহিতে কারেন্টের বাধা তৈরি করছে। এই যে কারেন্টকে বাধা দিচ্ছে, সেই জন্যই ওর নাম হচ্ছে বাধা বা রোধ। তাহলে তোমাকে যদি বলে রোধ কাকে বলে, রোধ, রোধের ডেফিনেশন তুমি কি করে দেবে? রোধের ডেফিনেশন দেবে যে ধর্মের জন্য কোনো পরিবাহিতে কারেন্ট যেতে বাধাপ্রাপ্ত হয় তাকেই আমরা রোধ বলবো। এই যে রোধ, দেখো এই রোধটাকে আমরা এরকম চিহ্ন দিয়ে আঁকি, কারণ এটা কারেন্ট যেতে বাধা দিচ্ছে। ঠিক আছে, বা ওহমের সূত্র থেকেও বিবৃতি দিয়ে বলা যায়, ওহমের সূত্র অনুযায়ী আর মানে কি? ওহমের সূত্র অনুযায়ী আর মানে হচ্ছে ভি বাই আই। অর্থাৎ কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য এবং কারেন্টের যে অনুপাত সেটাই হচ্ছে রোধ। ঠিক আছে, আচ্ছা, রোধের একক, রোধের এসআই একক কী হবে? এসআই একক সেটা হচ্ছে, বিভব প্রভেদের একক হচ্ছে ভোল্ট,
কারেন্টের একক হচ্ছে অ্যাম্পিয়ার, তাহলে ভোল্ট পার অ্যাম্পিয়ার বা ওহম। রোধের এসআই একক হচ্ছে ওহম, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি এক ওহম কাকে বলে, এক ওহম বলবো এক ভোল্ট ডিভাইডেড বাই এক অ্যাম্পিয়ার। অর্থাৎ কি বলবো, হ্যাঁ, যদি কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য যদি এক ভোল্ট হয় এবং তার মধ্যে দিয়ে যদি এক অ্যাম্পিয়ার কারেন্ট যায়, তাহলে আমরা বলতে পারি ওই পরিবাহীর রোধ হচ্ছে এক ওহম, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আই ইজিক্যাল টু ভি বাই আর, এইখানে আমি যদি একটা লেখচিত্র অঙ্কন করি আই এর সঙ্গে ভি এর, আই মানে কি, আই মানে আমরা লিখতে পারি ওয়ান বাই আর ইন্টু ভি, ঠিক আছে। এবার আমি কি করব, এবার কারেন্টের সঙ্গে ভোল্টেজের একটা গ্রাফ এঁকে দেবো, গ্রাফটা দেখতে কেমন হয় সেটা আমি দেখি। দেখো এই সমীকরণটা কিন্তু দেখতে সরল রেখার সমীকরণ, ওয়াই ইজ ইকাল টু এম এক্স, এটা দেখতে দেখো সমীকরণটা অনুরূপ কার মতো, এম এক্স প্লাস সি, এখানে তো কোনো ছেদিতাংশ নাই, সিটা জিরো, অর্থাৎ মূলবিন্দু আমি হবে বোঝাই যাচ্ছে, হ্যাঁ। অর্থাৎ এখানে যদি আমি একটা গ্রাফ আঁকি আই, তাকে যদি আমি ওয়াই অক্ষ বরাবর আঁকি, ভিটাকে যদি আমি আঁকি এক্স অক্ষ বরাবর, তাহলে সমীকরণটা একদম মানে গ্রাফটা লিনিয়ার হবে এবং মূলবিন্দুগামী হবে, কারণ কোনো ছেদিতাংশ তো নাই, সিটা জিরো এখানে। তাহলে বুঝতেই পারছো যে আই ভার্সেস ভি এর কার্ভটা হচ্ছে একটা স্ট্রেট লাইন পাসিং থ্রু অরিজিন, এবং এই গ্রাফের নেচার যারা দেখাবে তাদেরকে আমরা ওহমীয় পরিবাহী বলবো। যে সমস্ত পরিবাহী এরকম গ্রাফের নেচার দেখায় তাদেরকে ওহমীয় পরিবাহী বলবো। অনেক অহমীয় পরিবাহীও আছে, যেমন তোমার বিভিন্ন রকম তড়িৎ বিশ্লেষ্য বা সেমিকন্ডাক্টর যারা, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু এই রকম গ্রাফটা, বা তোমার ভ্যাকুয়াম টিউব, তাদের ক্ষেত্রে গ্রাফটা কিন্তু এরকম হয়, লিনিয়ার হয়, এখানটা একটু বেঁকে যায়, তাহলে সেগুলো কিন্তু অহমীয় পরিবাহী। বা সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে গ্রাফটা এরকম হয়, সিলিকন বা জার্মেনিয়ামের ক্ষেত্রে, বুঝতে পারছো এটা মোটেও লিনিয়ার কার্ভ না। তো সুতরাং এইগুলো হচ্ছে অহমীয় পরিবাহী, ঠিক আছে। আচ্ছা, যারা এই লিনিয়ার ইকুয়েশন মেনে চলে তারা হচ্ছে অহমীয় পরিবাহী, যারা এরকম নন লিনিয়ার গ্রাফ দেয় তারা হচ্ছে অহমীয় পরিবাহী। আচ্ছা, এইবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে রোধ কোন কোন বিষয়ের ওপর কীভাবে নির্ভর করে। রোধ, দেখো রোধ কিন্তু তিনটে বিষয়ের ওপর মেনলি তোমার নির্ভর করে, রোধ নির্ভর করে মেনলি তিনটে বিষয়ের ওপর। একটা হচ্ছে পরিবাহীর আকার, দু নম্বর পরিবাহীর উপাদান, তিন নম্বর পরিবাহীর উষ্ণতা। পরিবাহীর আকার কীরকম, দেখো আমরা তো এটা জানি যে জল যে নলের মধ্যে দিয়ে প্রবাহিত হবে সেই নল যত মোটা হবে সেখানে কিন্তু জল প্রবাহে তত বাধার তৈরি করবে, ঠিক আছে। এবং সরু নলে জলের প্রবাহ ভালো হয় বা জল বেশি মাত্রায় প্রবাহিত হয়, তাহলে বুঝতেই পারছো যে পরিবাহী তারের শেপ সেটা কিন্তু একটা ব্যাপার। পরিবাহী তার, হ্যাঁ, যত সরু হবে তত কিন্তু প্রবাহ তত ভালো হবে, এবং পরিবাহী তার যত বেশি দীর্ঘ থাকবে বা যত বেশি মোটা হবে তত কিন্তু তত প্রবাহে তত বাধা তৈরি করবে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল পরিবাহীর আকার। পরিবাহীর উপাদান কি, দেখো তাপের যেরকম সুপরিবাহী বা কুপরিবাহী পদার্থ আছে, হ্যাঁ, ধাতব পরিবাহীকেও কিন্তু আমরা কারেন্টের যাতায়াত অনুসারে আমরা কিন্তু সুপরিবাহী বা কুপরিবাহী বলতে পারি। যে সমস্ত পদার্থের মধ্যে দিয়ে কারেন্ট সহজে চলে যেতে পারে তাদেরকে আমরা তড়িৎ সুপরিবাহী বলি। যেরকম উদাহরণ হচ্ছে যে কোনো ধাতব পদার্থ, সেটা হতে পারে তামা, রূপো, অ্যালুমিনিয়াম, হ্যাঁ, আচ্ছা, বা যাদের মধ্যে দিয়ে সহজে কারেন্ট যেতে পারে না তাদেরকে আমরা বলছি তড়িতের কুপরিবাহী। তাহলে একটা উপাদান হচ্ছে একটা ব্যাপার। আচ্ছা, উষ্ণতা কি, টেম্পারেচার বাড়লে কিন্তু পরিবাহীর রোধ কিন্তু বেড়ে যায়, টেম্পারেচার বাড়লে পরিবাহীর রোধ বাড়ে। হ্যাঁ, এর একটা বাস্তব উদাহরণ হচ্ছে প্ল্যাটিনাম রেজিস্ট্যান্ট থার্মোমিটার, কিন্তু এই নীতি অনুযায়ী তৈরি করা হয়, টেম্পারেচার বাড়লে কিন্তু
রোধ বেড়ে যায়। এটা হচ্ছে এই তিনটা হচ্ছে মেন ফ্যাক্টর যাদের উপর রোধ নির্ভর করে। এছাড়া আরও কিছু ধাতু আছে যেমন সেলেনিয়াম। সেলেনিয়াম হচ্ছে এমন একটা ধাতু যার মধ্যে আলো পড়লে কিন্তু রোধ কমে যায়। আলোর তীব্রতা যদি বাড়াও তাহলে কিন্তু রোধ আরও কমে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে চৌম্বক ক্ষেত্র, যেরকম বিসমাথ। বিসমাথ হচ্ছে এমন একটা ধাতু যেখানে যদি তুমি চৌম্বক ক্ষেত্রে রাখো তাহলে কিন্তু তার রোধ কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। এবং তুমি চৌম্বক ক্ষেত্রের যত তুমি প্রাবল্য বাড়াবে তত কিন্তু তার রোধ বাড়তে থাকবে। আচ্ছা, এবার তোমাদের বলে রাখি সেম অতি পরিবাহী বা সুপার কন্ডাক্টর কী, এটাও কিন্তু মাঝে মধ্যে পরীক্ষায় চলে আসে। সুপার কন্ডাক্টর কী? সুপার কন্ডাক্টর হচ্ছে এমন কিছু পরিবাহী আছে যাদের একটা নির্দিষ্ট টেম্পারেচার আছে। সেই টেম্পারেচারের নিচে যদি নিয়ে যাওয়া যায় তাহলে তাদের রোধটা হঠাৎ করে শূন্য হয়ে যায় এবং কারেন্ট অতিরিক্ত হারে প্রবাহিত হতে থাকে। হ্যাঁ, এই রকম যে পরিবাহী তাদেরকে আমরা বলবো হচ্ছে অতি পরিবাহী বা সুপার কন্ডাক্টর। যেমন আমি বলতে পারি পারদ 4 কেলভিনে মোটামুটি একটা সুপার কন্ডাক্টরের মতো আচরণ করে, অর্থাৎ একটা ক্রিটিক্যাল টেম্পারেচার আছে, মানে একটা নির্দিষ্ট টেম্পারেচার আছে যাকে আমরা সংকট উষ্ণতা বলি। সেই সংকট উষ্ণতার থেকে যদি টেম্পারেচার কমে যায় তাহলে কিন্তু যে কোনো পরিবাহী সুপার কন্ডাক্টরের মতো আচরণ করে। তবে সেই ক্রিটিক্যাল টেম্পারেচারের ওপরে তাদের কিন্তু নেচারটা ধাতব পরিবাহীর মতোই থাকে। আচ্ছা, এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এইগুলোর বিষয়ে আলোচনা করব যে পরিবাহীর রোধাঙ্ক বা আপেক্ষিক রোধ কী জিনিস। আপেক্ষিক রোধ বা রোধাঙ্ক, দেখো রোধ নির্ভর করে দৈর্ঘ্যের সঙ্গে, কেমন করে? সমানুপাতিক। আর প্রপোর্শনাল টু এল, পরিবাহীর দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতিক। পরিবাহী যত বেশি দৈর্ঘ্য হবে তত কিন্তু রোধ বাড়বে, প্রোভাইডেড প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কনস্ট্যান্ট। পরিবাহীর দৈর্ঘ্য বাড়লে রোধ বাড়বে যদি পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কনস্ট্যান্ট থাকে। 2 নম্বর কী? আর প্রপোর্শনাল টু 1/a যদি পরিবাহীর দৈর্ঘ্য স্থির থাকে। অর্থাৎ কি? যে পরিবাহীর যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল তার সঙ্গে রোধ ব্যস্তানুপাতিক, অর্থাৎ সরু পরিবাহীর ক্ষেত্রে মানে এ যত কম হবে তত আর বেশি হবে, অর্থাৎ সরু পরিবাহীর ক্ষেত্রে রোধ বেশি, মোটা পরিবাহীর ক্ষেত্রে রোধ কিন্তু কম, ঠিক আছে। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সঙ্গে ব্যস্তানুপাতিক। তাহলে এই দুটোকে যদি আমরা একসঙ্গে লিখি তাহলে যৌগিক ভেদের সূত্র অনুসারে আর প্রপোর্শনাল টু এল বাই এ, যখন এরা দুজনেই চলরাশি, অর্থাৎ আর ইকুয়াল টু রো এল বাই এ, যেখানে রোটাকেই বলছে, এই যে রো সেটাকেই আমরা বলছি রোধাঙ্ক বা আপেক্ষিক রোধ। এই রো রোটাকেই বলছে রোধাঙ্ক, অর্থাৎ রোধাঙ্কটা তাহলে এখান থেকে কী পেলাম? রোধাঙ্ক ইকুয়াল টু কী পেলাম? আর এ ইন্টু এল, আর এ ইন্টু এল। তাহলে রোধাঙ্ক কাকে বলবো? রোধাঙ্ক কাকে বলবো? রোধাঙ্ক আমরা তাকেই বলবো যে একটা আমরা একটা একক ঘনক কল্পনা করব। একক ঘনক মানে কি? যে ঘনকের ক্ষেত্রফল 1 এবং দৈর্ঘ্য 1, এমন একটা একক ঘনক যদি আমরা কল্পনা করি তাহলে একক ঘনকের দুই বিপরীত প্রান্তের মধ্যে যে রোধ তাকেই আমরা রোধাঙ্ক বলবো। একটা একক ঘনক কল্পনা করলে তার দুই বিপরীত প্রান্তের মধ্যে রোধকেই আমরা রোধাঙ্কটা বলবো, ঠিক আছে। রোধাঙ্কের একক এবং মাত্রাটাও তোমাদের জানা দরকার। একক কী হবে? সিজিএস আগে এসআইতে করি। এসআইতে হচ্ছে রোধের একক হচ্ছে ওহম, ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার, ডিভাইডেড বাই দৈর্ঘ্যের একক মিটার। তাহলে এটা হচ্ছে এসআইতে হবে ওহম মিটার এবং সিজিএস হবে ওহম সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, তো তোমাদের অনেক সময় কোশ্চেন দিয়ে যায় যে তামার রোধাঙ্ক 1.76 ইন্টু, তামার রোধাঙ্ক 1.76 ইন্টু 10^-6 সেন্টিমিটার ওহম সেন্টিমিটার, 20°C। এই কথাটার মানে কি? তামার রোধাঙ্ক 20°C 1.76 ইন্টু 10^-6 ওহম সেন্টিমিটার কথাটার কী অর্থ? অর্থাৎ কি, তুমি যদি একটা তামার ঘনক কল্পনা করো, হ্যাঁ, 20°C উষ্ণতায় তুমি যদি একটা তামার একক ঘনক কল্পনা করো তাহলে সেই
একক ঘনকের দুই বিপরীত প্রান্তের মধ্যে রোধ হবে 1.76 × 10⁻⁶ সেন্টিমিটার, এই ওহম, তার দুই প্রান্তের মধ্যে এত ওহম রোধ হবে, ঠিক আছে। আচ্ছা, এবার এই যে রোধাঙ্ক আমরা পেলাম, রোধাঙ্কের উল্টোটাকে আমরা বলবো পরিবাহিতাঙ্ক, ঠিক আছে, সিগমা, পরিবাহিতাঙ্ক, অর্থাৎ এটা কী হবে, সিগমাটা হবে এল বাই আর ইন্টু এ, সিগমা ইকুয়াল টু এল বাই আর ইন্টু এ, এটা হচ্ছে তার পরিবাহিতাঙ্ক। এবং এই রোধ যে জিনিসটা পড়ালাম, রোধ এর যে অনন্য একে আমরা বলবো পরিবাহিতা, অর্থাৎ একে আমরা ওয়াই দিয়ে লিখব। আচ্ছা, তার আগে বলে দিই যে এই পরিবাহিতাঙ্ক তার এককটা হবে ঠিক তার উল্টো, অর্থাৎ যেহেতু এটা রোধাঙ্কের অনন্যক তাই জন্য এর এককও হবে, রোধাঙ্কের যে একক আছে তার উল্টো, অর্থাৎ এটা হবে ওহম ইনভার্স মিটার ইনভার্স বা ওহম ইনভার্স সেন্টিমিটার ইনভার্স। ওহম ইনভার্সকে আমরা মো বলতে পারি, মো MHO। আর রোধের যে অনন্যক তাকে আমরা বলি পরিবাহিতা, অর্থাৎ ওয়াই, ওয়াই দিয়ে লিখি, ওয়াই ইকুয়াল টু 1/r, পরিবাহিতা, অর্থাৎ এই পরিবাহিতা মানে কি, যে কারেন্টকে যেতে অ্যালাউ করছে, পরিবাহিতা। এবং এর একক হচ্ছে এর উল্টো, রোধের এককের উল্টো, রোধের একক ওহম, তার উল্টো হচ্ছে মো, ঠিক আছে। আচ্ছা, আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছ। আচ্ছা, আশা করি তোমাদের কোনো অসুবিধা হয়নি। এবার আমরা পড়ব রোধের উষ্ণতা গুণাঙ্ক। রোধের উষ্ণতা গুণাঙ্ক আমরা পড়ব। আচ্ছা, ধরা যাক 0°C কোনো পরিবাহী রোধ ছিল R0, টেম্পারেচার বাড়িয়ে তুমি T°C করলে, তখন তার টেম্পারেচার দাঁড়ালো, রোধ দাঁড়ালো RT, অর্থাৎ টেম্পারেচারের বৃদ্ধি কত হলো, টেম্পারেচারের বৃদ্ধি হলো T, রোধের বৃদ্ধি কতটা হলো, রোধের বৃদ্ধি হলো RT − R0। আচ্ছা, তাহলে আমি কী লিখতে পারি, T°C বাড়ানোর জন্য R0 প্রাথমিক রোধ বিশিষ্ট কোনো পরিবাহীর রোধের বৃদ্ধি ঘটে RT − R0। তাহলে একক উষ্ণতা বৃদ্ধির জন্য একক প্রাথমিক রোধ বিশিষ্ট কোনো পরিবাহীর রোধ কতটা বাড়বে, সেটা হচ্ছে RT − R0 / R0 × T। এই জিনিসটাকে আমরা বলবো আলফা বা রোধের উষ্ণতা গুণাঙ্ক। রোধের উষ্ণতা গুণাঙ্ক কত হলো, RT − R0 / R0 × T। তাহলে তোমাকে যদি বলি যে রোধের উষ্ণতা গুণাঙ্ক কাকে বলবো, তাহলে একে মনে মনে এখানে 1 করে দাও, একে মনে মনে 1 করে দাও, তাহলে RT − R0 হচ্ছে আলফা। তাহলে কি বলবে তুমি, তাহলে তুমি এরকম বলতে পারো যে 0°C উষ্ণতায় একক রোধ বিশিষ্ট কোনো পরিবাহীর একক উষ্ণতা বৃদ্ধির জন্য যে পরিমাণ রোধ বাড়ে তাকে আমরা ওই পরিবাহীর উষ্ণতা গুণাঙ্ক বলতে পারি, রোধের উষ্ণতা গুণাঙ্ক বলতে পারি আলফা। কি বললাম, যে 0°C উষ্ণতায়, 0°C উষ্ণতায় একক রোধ বিশিষ্ট কোনো পরিবাহীর একক উষ্ণতা বৃদ্ধির জন্য যে পরিমাণ রোধ বাড়ে তাকে আমরা বলছি রোধের উষ্ণতা গুণাঙ্ক। যে কোনো ধাতব পরিবাহীর ক্ষেত্রে কিন্তু কী হয়, যে কোনো ধাতব পরিবাহীর ক্ষেত্রে এই আলফাটা ধনাত্মক রাশি, অর্থাৎ টেম্পারেচার বাড়লে আলফাটা বাড়ে। কিন্তু মাথায় রাখবে সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে বা অর্ধ পরিবাহীর ক্ষেত্রে টেম্পারেচার বাড়লে কিন্তু আলফাটা কমে যায়, সেক্ষেত্রে ধাতব মানে পুরো উল্টো, মানে এটাকে আমরা বলবো ধনাত্মক আলফা ধাতব পরিবাহীর ক্ষেত্রে, আর সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে কিন্তু আলফাটা নেগেটিভ হয়ে যায়, ঠিক আছে। তবে একটা জিনিস তোমরা মাথায় রাখবে যে আলফার এই রিলেশানটা কখন ভ্যালিড, আলফার এই রিলেশানটা, তাহলে এখান থেকে RT কত হলো, RT = দাঁড়ালো R0 1 + আলফা T। দেখো, রোধের এই
সম্পর্কটা কখন ভ্যালিড, যখন এই টেম্পারেচারের ডিফারেন্সটা খুব একটা বেশি হবে না, খুব যদি বেশি না হয় তখন কিন্তু এই সম্পর্কটা ভ্যালিড। কিন্তু টেম্পারেচারের রেঞ্জ যদি অনেক বেশি থাকে তাহলে কিন্তু এখানে আরেকটা টার্ম অ্যাড হয়, ওয়ান প্লাস আলফা টি প্লাস বিটা টি স্কোয়ার। হ্যাঁ, বিটাটাও আরেকটা কনস্ট্যান্ট, তো টেম্পারেচারের ডিফারেন্স যদি বেশি হয় তাহলে কিন্তু এই ফর্মুলাটা চেঞ্জ হয়ে এরকম হয়ে যায়, আর টি ইজ ইকাল টু আর জিরো ইন্টু ওয়ান প্লাস আলফা টি প্লাস বিটা টি স্কোয়ার। আচ্ছা, আজকের আমরা শেষ টপিক পড়বো, এবার আমরা কার্বন রোধক পড়বো। কার্বন রোধক, দেখো তড়িৎ বিজ্ঞান সম্পর্কিত আলোচনায় আমাদের মেনলি যে রেঞ্জের রোধটা কাজে লাগে সেটা মেনলি 0.1 ওহম থেকে মেনলি 1000 ওহম, এর মধ্যে আমাদের তড়িৎ বিজ্ঞানের সমস্ত প্র্যাকটিক্যালের পরীক্ষা বা যাবতীয় যা যা পরীক্ষা মেন ইউজ হয় এই রেঞ্জের মধ্যে রোধটা 0.1 ওহম থেকে 1000 ওহম। ঠিক আছে, তো এইবার যদি আমরা ইলেকট্রনিক্সের পরীক্ষায় যাই, ইলেকট্রনিক্সের পরীক্ষায় কিন্তু সমস্ত রোধই কিন্তু 1000 ওহমের বেশি আমাদের দরকার। তাহলে এই রকম রোধ আমরা বানাবো কেমন করে? এই রকম রোধ আমরা বানাবো কার্বন রোধকের সাহায্যে। ঠিক আছে, তো কার্বন রোধকটা কি? কার্বন রোধকটা কিছুই না, সেটা হচ্ছে একটা কুপরিবাহী পদার্থ। কুপরিবাহী পদার্থের মধ্যে আমরা কিন্তু একটা হচ্ছে কুপরিবাহী পদার্থ, তার মধ্যে কিন্তু একটা কুপরিবাহী পদার্থের মধ্যে কার্বনের গুঁড়ো প্রবেশ করানো থাকে। ঠিক আছে, এবং এর দৈর্ঘ্যটা হয় হচ্ছে মোটামুটি 1 সেন্টিমিটার মতো, এবং প্রস্থটা হয় হচ্ছে 2 থেকে 5 মিলিমিটারের মধ্যে, এবং এর মধ্যে একটা ধাতব পরিবাহিতার প্রবেশ করানো থাকে। তো এর রোধের মানটা কিসের উপর ডিপেন্ড করবে? এর রোধের মানটা কম বেশি বাড়ানো বা কমানো যায় এর দৈর্ঘ্যের সঙ্গে বাড়ানো যায়। দৈর্ঘ্য যতটা বাড়বে এর রোধ তত বাড়বে, প্রস্থচ্ছেদ যতটা বাড়বে ততটা বাড়বে এর রোধ, এবং এর মধ্যে কতটা কার্বনের গুঁড়ো ডোপিং করা আছে তার উপর কিন্তু নির্ভর করে কার্বন রোধকের মানটা। এবং এইখানে কিন্তু 4টে ব্যান্ড থাকে, 4টে আলাদা আলাদা কালারের ব্যান্ড থাকে, এ বি সি ডি, এবং ডিটা কিছুটা ফাঁকে থাকে, এ বি সি এবং ডি। ঠিক আছে, এবং এদের কালার আলাদা আলাদা কালার করা থাকে। হ্যাঁ, এবং এই কালার দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে এই কার্বন রোধকটার রোধটা কত। তো আমাদের মনে রাখার ABCD এই কালার কোডগুলো দেখে আমরা কিন্তু বুঝতে পারবো এই কার্বন রোধকের রোধটা কত। তো এখানে একটা কালার কোডটা মনে রাখার একটা সুন্দর ফর্মুলা আছে, সেটা আমরা প্রচলিতভাবে ইউজ করি, সেটা হচ্ছে BB রয় ইন গ্রেট ব্রিটেন হ্যাজ এ ভেরি গুড ওয়াইফ। এটা হচ্ছে প্রচলিত একটা কথা, যেখানে আমরা পরপর তলায় 1, 2, 0 থেকে 9 অবধি বসিয়ে যাব, 9। তাহলে এখানে কালার কোডগুলো একটু মনে রাখার ব্যাপার আছে, এটা হচ্ছে ব্রাউন, সরি এটা ব্ল্যাক, ব্রাউন, রেড, অরেঞ্জ, ইয়েলো, গ্রিন, ব্লু, ভায়োলেট, গ্রে, হোয়াইট। হ্যাঁ, এই কালারগুলো তোমরা পরপর মনে রাখবে, এখানে কিন্তু অনেকগুলো বি আছে, তোমরা কিন্তু ওলট পালট করে দেবে না। প্রথমেরটা ব্ল্যাক, ব্রাউন, রেড, অরেঞ্জ, ইয়েলো, গ্রিন, ব্লু, ভায়োলেট, গ্রে, হোয়াইট, এখানে 0 থেকে 9 অবধি পরপর করা আছে। এবং এই কালার কোডগুলো দেখে কিন্তু আমি এই কার্বন রোধকের মানটা বের করে দিতে পারি। যেমন সিস্টেমটা কি, সিস্টেমটা হচ্ছে এ যে কালার কোডটা থাকবে তার সংলগ্ন নাম্বারটা তোমাকে বসিয়ে দিতে হবে। ধরো কোনো কালার কোড আছে, প্রথমটা আছে ইয়েলো, এ ব্যান্ডের কালার হচ্ছে ইয়েলো, এ ব্যান্ডের কালার যদি ইয়েলো হয় তাহলে ইয়েলো কোথায় আছে? 4, ইয়েলোর সিরিয়াল হচ্ছে 4, বসিয়ে দিলাম। আচ্ছা, বি একটা কালার আছে, বি ব্যান্ডের কালারটা হচ্ছে ধরে নাও ব্লু, তাহলে এখানে ব্লুয়ের জন্য কত সিরিয়াল? ব্লুয়ের সিরিয়াল হচ্ছে 6, তাহলে বি ব্যান্ডের সিরিয়ালটা আমি বসিয়ে দিলাম, তাহলে 46 হয়ে গেল। সি ব্যান্ডের কালারটা ধরে নাও আছে তোমার অরেঞ্জ, সি এর কালারটা হচ্ছে অরেঞ্জ। এইবার সি যে কালার কোডটা থাকবে সেটা সংলগ্ন যে নাম্বারটা ততগুলো জিরো বসবে, অর্থাৎ সি এর করসপন্ডিং নাম্বার কত? 3, তাহলে 3টে জিরো বসবে।
46,000 ঠিক আছে এবার ডি যে কালার কোডটা থাকে এটা দুটোই হতে পারে ডি এর কালার কোড আইদার তোমার হবে হচ্ছে সিলভার ডি এর কালার কোডটা আইদার সিলভার না হলে গোল্ড এই দুটোর মধ্যে একটা হবে তো গোল্ড যদি থাকে ডিটা অ্যাকচুয়ালি ত্রুটি নির্ধারণ করে কারণ কার্বন রোধক তো একটা বিশাল বড় একটা রোধের মান তো সেটা আমরা এক্স্যাক্টলি বার করতে পারি না তার একটা ত্রুটি থাকা ত্রুটি একটা থাকে তো ডি যে কালার কোডটা সেটা ত্রুটি নির্ধারণ করে তো ডি এর কালার কোডটা আইদার সিলভার থাকে বা গোল্ড থাকে গোল্ড থাকলে 5% ত্রুটি হয় ধরবো আমরা সিলভার থাকলে আমরা ধরবো 10% ত্রুটি তো ডিটা ধরো এখানে সিলভার আছে তাহলে আমরা করব কি 46,000 প্লাস মাইনাস 10% তাহলে 46,000 এর 10% হচ্ছে 46,000 প্লাস মাইনাস 4600 এত ওহম সেটা হচ্ছে এই কার্বন রোধকের রেজিস্ট্যান্স হচ্ছে 46,000 প্লাস মাইনাস 4600 ওহম ঠিক আছে তো এইগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে আজকে যা যা পড়ালাম তোমরা বাড়িতে অবশ্যই ভালো করে পড়বে টেক্সট বইটা তাহলেই তোমাদের আশা করি আর কোনো সমস্যা থাকবে না নেক্সট ক্লাসে আমরা রোধের সমবায় পড়াবো